In this video, I will show you how to make do pyaja recipe of rui fish in microwave oven. Hello everyone, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মাইক্রোওয়েভ ওভেনে খুব সহজেই রুই মাছের দো পেঁয়াজা তৈরি করবেন। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বিষয়টি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে মাছগুলোকে হালকা ভেজে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এই ধরনের রেসিপি রিলেটেড যে ভিডিওগুলো আমি আপলোড করি সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে মাছগুলো ভাজার পর যে কত সুন্দর একটি কালার এসছে। আপনি এইভাবে হালকাভাবে মাছগুলোকে ভেজে নেবেন। এখন আমি পেঁয়াজ পেস্ট 2 চা চামচ দিয়ে দিচ্ছি। এরপর আদা ও রসুন পেস্ট 2 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ দিয়ে নিচ্ছি। এর সাথে হলুদ গুঁড়া 1/2 চা চামচ দিয়ে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া 1/2 চা চামচ দিয়ে নিচ্ছি। লবণ পরিমাণ মতো এবং কাঁচা মরিচ 3 থেকে 4টি দিয়ে নিচ্ছি। এর সাথে সয়াবিন তেল 1/2 কাপ দিয়ে নিচ্ছি। তারপর এই মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে সেগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ পানি মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই মশলাটিকে আমরা ওভেনে 5 মিনিট কষিয়ে নেব। আপনি যদি এই মাইক্রো ওভেনের বিভিন্ন ফাংশন সম্পর্কে জানতে চান বা জানার ইচ্ছা থাকে, বা আপনার বাসায় যদি ওভেন থাকে, বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন, সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেগুলো ডিসক্রিপশন বক্স থেকে আপনি দেখে নিতে পারেন। তো যাই হোক, এই 5 মিনিট কষানোর জন্য আপনি যে মাইক্রোওয়েভ বাটনটি রয়েছে, মাইক্রো বাটনে চেপে এখানে 100 পাওয়ার দিবেন। তারপর এখান থেকে 5 মিনিট সিলেক্ট করে নেবেন। এরপর স্টার্ট বাটন প্রেস করে ওভেনটিকে চালু করে নেবেন। আমি 5 মিনিট সিলেক্ট করেছি। আমি স্টার্ট বাটনে এখন প্রেস করে ওভেনটিকে চালু করে নিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমরা মশলাটিকে ওভেন থেকে বের করে নেব। দেখতেই পাচ্ছেন যে মশলাটি কষানো হয়ে গিয়েছে। আপনারা এইভাবেই মশলাটিকে কষিয়ে নেবেন। তারপর একটু এখানে নেড়ে চেড়ে দিবেন। এরপর এই কষানো মশলাটির মধ্যে যে আমরা মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো এখানে বসিয়ে দেব। তারপর আলতো করে নেড়ে চেড়ে নেব, যেন মাছগুলো না ভেঙে যায়, সেদিকে খেয়াল রাখবেন। এরপর আমরা পরিমাণ মতো সামান্য একটু পানি মিশিয়ে নেব। তারপর আমরা ওভেনের মধ্যে বসিয়ে দেব। এখন আমরা এই মাইক্রো ওভেনের যে কনভেকশন বাটনটি রয়েছে, সেই কনভেকশন বাটন চেপে 180 ডিগ্রি সিলেক্ট করব এবং টাইম হিসেবে 15 মিনিট আমরা সেট করে নেব। তো যাই হোক, দেখতে থাকুন, আমি আপনাদের দেখিয়ে দেব। এখানে যে কনভেকশন বাটনটি রয়েছে, সেখানে বারবার প্রেস করবেন। বারবার প্রেস করলে এখানে বিভিন্ন ডিগ্রি এখানে শো করবে। সেখান থেকে আপনি 180 ডিগ্রি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি যেভাবে মিনিট সেট করেন, ঠিক সেভাবে 15 মিনিট সেট করে নেবেন। এরপর স্টার্ট বাটনে প্রেস করবেন। তারপর ওভেনটিকে চালু করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওভেনটি চালু হয়েছে। তারপর 15 মিনিট পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে রান্নাটি কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু খুব সহজেই মাইক্রোওয়েভ ওভেনে আপনি এই রুই মাছের দো পেঁয়াজাটি তৈরি করতে পারেন। তো যাই হোক, এই ছিল টিউটোরিয়াল। যদি টিউটোরিয়ালটি আপনার ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য